আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু শিলা সাজেশন। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও মাতৃগর্ভে বাচ্চার রুহু বা প্রাণ কখন আসে। আমরা মানুষ, আর আমরা হঠাৎ করে বড় হয়ে যাইনি। একটা সময় আমরা মৃত ছিলাম, তারপর মহান আল্লাহ তাআলা আমাদের মাঝে প্রাণের সৃষ্টি করেছেন। আমরা আবারও মারা যাব এবং হাসরের ময়দানে আমাদেরকে আবারও পুনরুজ্জীবিত করা হবে। এটাকে আমরা বলতে পারি মানব চক্র। মানুষের জীবনকে একটা রঙিন পালকের সাথে তুলনা করা যায়। একটা রঙিন পালককে ডান, বাম, উপর, নিচ করলে যেমন রং বদলায়, ঠিক তেমনি একটা জীবনের অতীত মানে শুরু, বর্তমান, ভবিষ্যৎ মানে শেষ পরিণতি, প্রতিটা বাঁকে বাঁকে বিভিন্ন রঙের ছোঁয়া দেখা যায়। বলা হয় জীবন কখনো রঙিন, কখনো ধূসর, কখনো সাদা, কখনো কালো, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। আসলেই মানব জীবন বিভিন্ন ধাপ আর ঘাত প্রতিঘাতের সমাহার। এই বাস্তবতার বাহিরে যাওয়ার ক্ষমতা কোনো মানুষেরই নেই। তবে গর্ভবতী আপুদের জানার ইচ্ছে থাকতে পারে কখন মহান আল্লাহ তাআলা গর্ভের মধ্যে বাচ্চার প্রাণ বা রূহ দান করেন। মায়ের গর্ভে মানব দেহ গঠন হয় আগে, মানে বাচ্চার মোটামুটি সব অঙ্গ প্রত্যঙ্গের কিছুটা ধরন হওয়ার সাথে সাথেই প্রাণের সঞ্চার হয়। এই জীবন পরিপূর্ণ হয় জন্মের পর বিভিন্ন পর্যায়ে। মহান আল্লাহ মায়ের গর্ভে মানুষের আকৃতি সৃষ্টি করে তার ভেতর রুহু বা প্রাণ দান করেন। তারপর তার ভাগ্যলিপিতে কিছু বিষয় লিখে দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষ তার মায়ের পেটে 40 দিন বীর্য রূপে জমা থাকে। তারপরে এই বীর্য রক্তপিণ্ডের আকার ধারণ করে। আস্তে আস্তে এই রক্তের পিণ্ড মাংসপিণ্ড বা এক টুকরো মাংসের খণ্ডের আকার ধারণ করে। বীর্য থেকে মাংসপিণ্ডের আকার ধারণ করতে প্রায় 120 দিন সময় নেয়। তারপর মহান আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠিয়ে রুহু বা প্রাণ দান করেন। আর এই প্রাণ বা রুহু দানের সাথে সাথেই ফেরেশতার প্রতি 4টি নির্দেশ দেওয়া হয়। ফেরেশতাকে বলা হয় লিখে দিতে ওই বাচ্চার আয়ু, তার জীবিকা, তার আমল এবং সে সৌভাগ্যবান না দুর্ভাগা। এখন জানবো বিজ্ঞানের মতে কখন বাচ্চার হার্টবিট বা রুহু আসে। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে বিভিন্ন যন্ত্র আবিষ্কার হওয়াতে অনেক আগেই বাচ্চার হার্টবিট শনাক্ত করা সম্ভব হয়। এমনকি মায়েরাও গর্ভের বাচ্চার হার্টবিট শুনতে পান। গর্ভাবস্থার 5ম সপ্তাহেই গর্ভের শিশুর হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়। সাধারণত গর্ভাবস্থার 6ষ্ঠ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট শুরু হয়। তবে এই সময় বাচ্চার হৃৎপিণ্ড এতটা ছোট থাকে তা আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনে ধরা পড়ার মতো শব্দ উৎপন্ন করে না। গর্ভাবস্থায় সাধারণত 12 সপ্তাহে বাচ্চার হার্টবিট ঠিক মতো বোঝা যায়। কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের জরায়ুতে বাচ্চার অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপর। অর্থাৎ বিজ্ঞানের দৃষ্টিতে আমরা জানতে পারছি গর্ভাবস্থার শুরু থেকেই মানব দেহে প্রাণ থাকে না। একটা নির্দিষ্ট সময় পার হওয়ার পর প্রাণ বা রুহু আসে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। মহান আল্লাহ তাআলা মোটামুটি 120 দিন পর মায়ের গর্ভে রুহু বা প্রাণের দান করে থাকে। আমরা কিন্তু সামান্য একটা ময়লা পানি বা বীর্য থেকে তৈরি, তাই আমাদের কখনই অহংকার করা উচিত নয়। একমাত্র মহান আল্লাহ তাআলাই অহংকার করতে পারেন। আমাদের দোয়া থাকবে প্রতিটা গর্ভবতী মা যেন সুস্থ, সুন্দর আর স্বাভাবিক একটি বাচ্চা প্রসব করতে পারে, অবশ্যই নর্মাল ডেলিভারির মাধ্যমে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।